চলে যায় চরণের মন ভরে যায় বউ চলে যায় হায় রে চরণের মন ভরে যায় টাকা দিন ধিনা ধিনা জনকের জানা জানা টাকা দিন ধিনা ধিনা জনকের জানা জানা বউ চলে যায় হায় রে চরণের মন ভরে যায় বউ চলে যায় এতক্ষণই হলো আমার নবপুত্র এবং পুত্রবধূ আমার চম্পকনগরীর রাজভবনে আসবে বলি মহারাজই আমায় কথা দিয়ে গেছেন। জানি না হে ঈশ্বর,
আমার পুত্র এবং পুত্রবধূ কেমন রয়েছে মহারাজই যারে আশাই আশাই এতটা কাল একটি নিশি আমি কাটিয়ে দিলাম। চরণে জানাই সনকা এই নিবেদন, কৃপা কর হে দেবী রাখো হৃদয়ে, কৃপা কর হে দেবী রাখো চরণে। তুমি মাগো ভবানী কৃপা করো তুমি, আর তুমি মাগো ভবানী কৃপা করো তুমি, যুগলে রাখি চরণে, যুগলে রাখি চরণে, প্রণাম জানাই আমি। কৃপা করো হে দেবী সকল ভবানী, কৃপা করো হে দেবী সকল ভবানী। জয় হনুমান জয়, জয় শিবের খন্ড, জয় হনুমান জয়।
সদার যুগলে রাখি আমার যুগলে রাখি ওমা করিও কামনা চরণে জানাই মাগো শোনো কামনা চরণে জানাই মাগো শোনো কামনা চলে জয় হরমুরি জয় শোনো জয় হরমুরি জয় জয় হরমুরি জয় চরণে জানাই মাগো প্রণাম জয় শিব শম্ভো নারায়ণ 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 জয় শিব শম্ভো ওই শোনা যাচ্ছে শব্দ শুনে ওই যাচ্ছে, শোনা বাজনা যাচ্ছে বাজনার আওয়াজ সত্যি বলছো আজ আমার কত আনন্দ না হচ্ছে কোথায় দাসী আরে ও দাসী তোমরা সাত বাজাও কোথায় বাজাও কারিগর? ফিরে আসছে বাজাও মঙ্গল বাদ্যযন্ত্র। বাজাও। বিয়ে হবে বিয়ে জয় হরমুরি জয়। জয় শিব শম্ভো জয় মা ভবানীর জয় হরমুরি জয় জয় শিব শম্ভো ওঠা ওই তো সম্মুখে সবাই বরযাত্রী নিয়ে দাঁড়িয়ে আছে এসেছে শানেকে ওই তো মহারাজের সব শানেকে দুঃখ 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 দিন শুনি দেবী দেখে আশীর্বাদ করি মহারানী শানিকা সারা জীবন তুমি জানো কাঁচা চুলে সিঁদুর পরিধান করতে পারো অমর করে কি দেখছো হ্যাঁ? শোনো না একটু শোনো না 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 মন্ত্রী কাকু একটু শোনেন কোথায় কোথায়? শানেকে ওঠান কি মনে পড়ে? খুঁজে বেড়াচ্ছে সেদিন তোমার কোল শূন্য করে তোমার একমাত্র অঞ্চলের নিধিকে তোমার কাছ থেকে নিয়ে গেছিলাম সুদূর জানি নগরে সেদিন বলে গেছিলাম নিশে প্রভাত হলে পুনরায় পুত্র পুত্রবধূকে তোমার হস্তে তুলে দিয়ে তোমার শূন্য হৃদয় আমি কনাই কনাই করিব পুরো কিন্তু কিন্তু আমি তোমায় দেখতে পাচ্ছি আমার পুত্র কোথায় বধূমা কোথায় এই বলো না দেখবে সে কোথায়? দেখবে সরেকা খার জন্য তখন থেকে আমার দুই চোখ যেন বেকুল হয়ে উঠেছে সরকার! আমি আর ধৈর্য ধরে থাকতে পারি না মানে নবপুত্র বধূকে দর্শন পাবো বলে এই সরকার! একবার বলো না কে? আমার নবপুত্র বধূ কোথায় দেখো। কোথায় আমার পুত্র দেখাবো সরেকা দেখাবো তবে দেখো মনে হয় স্বয়ং গোলক বিহারী নারায়ণ আমার এই চম্পকী নগরের পবিত্র রাজপ্রাসাদে অবতীর্ণ সারা চম্পকী নগরী আনন্দ মুখরিত চম্পকী নগরের ঘরে ঘরে উলোর ধ্বনি শঙ্খ ধ্বনি চতুর্পাশে বেল জুই চাপা রজনীগন্ধার সরবে সারা চম্পকী নগর সৌরভিত দেখবে সরেখা নয়ন ভরে দেখো দেখো সরেখা দেখো নয়ন ভরে দেখো
তব চরণে প্রণাম হয় মা। চিরে সুখী হও বৌমা, চিরে সুখী হও। শানেকে বলো তো, যেদিন আমি বৌমাকে বরণ করে এসেছিলাম সেদিন দুই নয়নে ভরে বৌমার রূপ গুণ আমি নিজের নয়নে দর্শন করেছিলাম, কিন্তু তো তুমি তা দর্শন করেনি। তুমি আমায় পার পরে বলেছিলে ওগো বৌমার কি রূপ কি গুণ। সেই দিন বৌমার যে রূপের বর্ণনা এক এক আমি তোমার কর্ণ কোহরে পৌঁছে দিয়েছিলাম, তোমার অন্তর নিহিত নয়নে দিয়েছে। দেখো তো যে রূপের বর্ণনা আমি তোমার কর্ণ কোহরে পৌঁছে দিয়েছিলাম, সেই বর্ণনা কি কোন অংশে কম? শানেকে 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 এটি হবে আমার নবপুত্র বধূ, আমার পুত্রের রক্ষা করিত একমাত্র ঢাল হয়ে দাঁড়াবে এই পুত্র বধূ। তুমি তুমি কাকে নিয়ে এসেছো? হ্যালো, তুমি কাকে নিয়ে এসেছো? কি বলছো শানিকা? কি বলছো? তুমি যেই স্বরূপ দেখেছো সে নয়, তবে সে নয় শানিকা, সে রয়েছে কে? বৈকুণ্ঠ ধামে, বৈকুণ্ঠ ধামের নারায়ণের পাশে লক্ষ্মী দেবী। নারায়ণের পাশে লক্ষ্মী। হ্যাঁ, শুধু তাই নয়, তবে? শুধু নয়, তবে? ওই রামচন্দ্রের পাশে থাকা একমাত্র মা সীতা দেবী। সীতা দেবী। তাই নয়, তবে? শুধু তাই নয়, তবে কি শানিকা? ওই মহেশ্বরের পাশে থাকা মহেশ্বরের দেবী পাশে দুর্গা। দেবী দুর্গা। সেই স্বরূপই আমি দর্শন করি বধূমানের মুখমণ্ডলে। শানিকা, দেখি যেন আমার তাপিত জীবনে খানা ভরে উঠেই তুমি আমার ওই চাঁদ বদন রূপকেই আমার রাজমোহনে নিয়ে সেই বড় খুশি করেছ আমার। শানিকা, সত্যি সত্যি আমি উপকার হলাম। দেখো তো কখন থেকে নববৌদ্ধ মাতা এসেছে, তাকে বরণ করে তুলে নেবে না তার রূপ দর্শন থেকে সব কিছু বিমূল ভুলে গেছো। কাকুমণি, তুমি তো মনে হয় সবকিছু ভুলে গেছো। কি বোঠানে সে তোমার লক্ষ্মী, তোমার রাজপ্রাসাদের দুয়ারে লক্ষ্মী বরণ করবে না মা? ও ঠিকই বলেছেন কাকুমণি। এই দেখুন আমি কথাই ভুলে পড়েছি। বধূমাকে বরণ করতে হয়, বরণের পরে আমার রাজভবনে পদার্পণ রাখতে হয়। হ্যাঁ, কোথায় দাসী শাক বাজাও, উলু দাও, আমি বধূমা বরণ করবো। সকলে উলু দাও। জয় ভগবানের জয়, জয় উলুধ্বনি দাও। জয় মা কাত্যায়নীর জয়। উলু দে তোরা এলো রে বোরে এলো রে, জয় শ্রী বসন্ত। এলো রে রাজার রাজা, বৌমা বসে আছে। উলু দে তোরা এলো রে বোরে এলো রে, এলো রে রাজার রাজা, বৌমা বসে আছে।
মহামায়ার জন্য। অঙ্গুলের মাঝে আমার এই চম্পকনগরীর রাজভবনের এক মানিক অঙ্গুলি তোমায় প্রদান করলাম। এই অঙ্গুলি তুমি সহযত্নে রাখিও বৌমা। আয়। ডালা ডালা মা, তোমার দেওয়া উপহার, এটা উপহার নয় আমার জীবনে, এটাই যে আমার আশীর্বাদ। এই ঘর যেন আমার স্বর্গ, এই স্বর্গকে আমি সুন্দরী করে আমি গুছিয়ে রাখবো, আমি গুছিয়ে রাখবো মা। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। মায়ের মুখে তো হাসি দেখতে পেয়েছি। হ্যাঁ, এসো মা, এসো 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 মা। আমি তোমার মুখে অনেকদিন পরে হাসি দেখতে পেয়েছি। এসো, তোমার তোমার বধুমাতাকে নিয়ে। কি করলে সরকার, কি করলে? যে পবিত্র বরণে ঢেলে দিয়ে আমার কুলবধূকে তুমি বরণী করলে, সেই বরণে ঢালা তোমার হস্ত থেকে পড়ে গেল কেন? যে দেখো সরকার, যে দেখো মুহূর্তের মধ্যে ওই চাচল্যমান প্রদীপ যেন নিষ্প্রায় হয়ে এলো। এই যে অমঙ্গল সরকার, তুমি কি তুমি কি আমার পুত্রের অমঙ্গল চাও সরকার? কি করলে সরেখা, তুমি? কি করলে? সরেখা, বলে গেছো এই তুমি জানো না নববধূ বরণে করার পরে বধূমাকে নিয়ে যেতে হয় রাজকক্ষেই। আমি তার জন্য নিশি জেগে জেগে আমি লৌহ বাসরে ঘরে সাজিয়ে রেখেছি আমার এই পবিত্র রাজপ্রাসাদেই, যেই বাসনে হবে তাদের ফুল সজ্জা। সরেখা না, সেই আশা, সেই স্বপ্ন তোমার পূর্ণ হবে না। তুমি জানো না সরেখা, এই আমার সাদের বিবাহ নয়, এ হচ্ছে পথের বিবাহ। আমার লখাইকে রক্ষণার জন্য স্বয়ং দেব সেলবীর বিশ্বকর্মা কর্তৃক সাঁওতালি পরগনায় এতল বৃক্ষের তলায় এক দুই করে সপ্তাহতে পাতাল খনন করে নির্মাণ করেছে আমি নিশ্চিত লোবাসার ঘর। কখনো চলে নয়, আমি আপনাকে দিয়েছিলাম একটি নিশির জন্য আমার পুত্রকে তুলেই, কিন্তু আর নই, একটি নিশির বদলে আপনাকে আমি আর তুলে দিতে পারবো না আমার পুত্রকেই। যেই পুত্রকে আমি ধাই ধাই করে বুকের মাঝে এতদিন তিল তিল করে গড়ে তুলেছিলাম, নইরে নারল হতে দিইনি, সেই পুত্রকে এক নিশির জন্য তোমার হস্তে তুলে দিয়েছিলাম। আজ আমার পুত্রকে যখন আমি পেয়েছি, আমি আর যেতে দেবো না। কেন বুঝতে চাইছো না সরেখা? তুমি যেমন লক্ষ্যের মাথা, তদ্রূপ আমিও তো লক্ষ্যের পিতা। কোন মাতা যেমন পুত্রের অমঙ্গল কামনা করতে পারে না, তদ্রূপ কি কোন পুত্রের পিতা পুত্রের অমঙ্গল কামনা করতে পারে সরেখা? পারে না সরেখা, পারে না, পারে না। সোনাটি আমার শুধুমাত্র একটু নেশে, আজ চরম নেশে, গভীর নেশে। এই গভীর নেশে হচ্ছে আমার জীবনের জয় পরাজয়ের নেশে। এই গভীর নেশেতে পুত্র পুত্রবধূকে রাখিব আমি ওই নিশ্চিত লোবাসার ঘরে। কাকুমণি, কাকুমণি বুঝান, বুঝান মহারাজকে। মহারাজের মস্তিষ্ক খারাপ হয়েছে, যার জন্য এক মায়ের বুকের দিকে নিয়ে গেছিল এক নিশির জন্য। আমি আর পারবো না আমার পুত্রকে তুলে দিতে তার হস্তে। বুঝান আপনি, একবার বুঝান। না নাই, বুঝা তোর বাবুকে, বুঝা বুঝা। তোর দাদা ভাইয়ের জন্য তোর নয়নে জল মধ্যে বাসায় সবাই মিলে খাচ্ছে।
এই চাঁদ হ্যাঁ হাসি হ্যাঁ তবে হাসি পাচ্ছে তাই না? তবে আজ তোর লখাইয়ের শুভ পরিণয়, শুভ পরিণয়। বোঠান আমার বধূ বরণ সমাপ্ত করেছে। হ্যাঁ জানিস না চাঁদ, এ জীবনে তোর কাছে কিছু চাই কাকে বলে বলি চাঁদ। অমনে করে বলে আপনি আমাকে ছোট করে দেবেন না। সেই দিনের কথা আমার আজও মনে পড়ে, যেই দিন আমার শরীরে বিধাকর ঈশ্বরে সৌদাগর মৃত্যুর শয্যায় সহিত। সেই দিন সপ্তমাসের সন্তান সন্তান আমি। সেই দিন আমার শরীরে বিধাকর ঈশ্বর সৌদাগর আমাকে আপনার হস্তে তুলে দিয়ে বলেছিলেন, রইল আমার সাদের চাপ, আমার সময় শেষ হয়ে এসেছে। এই আমার সাদের চাঁদকে তুই কোলে পিঠে করে মানুষের মতো মানুষ করবি। সেই দিন থেকে আপনি আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন। আপনি আমার হাত ধরে হাঁটি হাঁটি পথে পথ চলতে শিখিয়েছেন। নিত্যদিন গভীর নিষেধে আমার মাথায় হাত বলিয়ে ঘুম পাড়ানি গান গে আমায় ঘুম না পারালে আমি ঘুম পারতাম না। তাই আপনি আমার জন্মদাতা পিতা না হলেও আপনি যে আমার কর্মদাতা পিতা। এ কি বললি চাঁদ? আজ আমাকে বাধ্য করে দিলি। কাকামণি আমি ভেবেছিলাম আমার দাদু ভাইকে দাদা ভাইকে আমার বক্ষ মাঝে আঁকড়ে রাখবো, হলো না হলো না। আজ তো এই সেই কথা মনে পড়িয়া আমি যে ব্যর্থ, আমি যে ব্যর্থ, আমি যে ব্যর্থ। বোঠান, পারলাম না তোমার কথা আমি পালন করতে। তুমি আমাকে ক্ষমা করে দিও। বিদায় নে বাবা, আস্তর মতো যামিনী ফুলসজ্জার নিশি। এই মতো যামিনী ফুলসজ্জার নিশিতে সারা চম্পকী নগরের কোষে বাতাসে শানের সুর ভেসে উঠেছে। ঘরে ঘরে উলোর ধ্বনি শঙ্খ ধ্বনি, চতুর্পাশে বেল জুই চাপা রজনীগন্ধার সৌরভে সারা চম্পকী নগর সৌরভিত। এহেন অবস্থা বিদায় নে খোকা। কিন্তু বিদায় মাতৃস্নেহ ত্যাগ করে আমার সঙ্গে তোকে যেতে হবে ওই নিশ্চিন্ত বাসর ঘরে। না লখা, না পিতা না, কি বলছিস? আমি যেতে পারবো না নিশ্চিত লোহবাসনে পিতা। যাবি না? পিতা গো বল। সে দেখেছো পিতা, আজ চম্পকনগরের শুভদিনের শুভক্ষণ। শুভক্ষণ? আমি উজানি নগরে পরিত্যাগ করে ফিরে এসেছি চম্পকনগর রাজপ্রাসাদে। সত্য? প্রত্যেকটি চম্পকনগরের প্রজাগণ সকলে চেয়ে আছে, আমার মুখে পানি পেয়েছে। আমি যে থাকতে চাই চম্পকনগর রাজপ্রাসাদে আমার গর্ভধারণ মায়ের কাছে পিতা। যাবি না? না পিতা। যাবি না তুই? হরি হতে ভাগা অকাল কুষ্মাণ্ড অপদার্থ বললি তো অতভাগ্য পিতার মুখে উত্তর দিতে পারলি? পিতা যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা। তবে শোন, তোরে কুকর্ম দেখে আমার এই পাগলে মনটা কি বলে জানিস? পিতা শনিকারি গর্ভে, শনিকারি গর্ভে তোর জন্ম সত্য, কিন্তু আমি বুঝি তোর পিতা না।
আমি যদি তোর পিতা হতাম, ছোটবেলায় ঠাকুমারি কোলে রামায়ণের করুণ কাহিনী শ্রবণ করেছিলি। অযোধ্যার যুবরাজ রামচন্দ্র শশকরা পৃথিবীর স্নেহ মায় মমতা ভালোবাস করে 1-2 করে 14 বছর নির্বাসনে কাটিয়েছিল। পিতৃ পূজারী পরশুরাম পিতৃ আজ্ঞার জন্য মাতৃ হত্যা করেছিল। মাতৃ পূজারী পাতাল সম্রাট মহিরাম পিতৃ আজ্ঞা পালনের জন্য মাতৃ হত্যা করে ওই জনক্ষেত্রে প্রাণ বিসর্জন করেছিল। আর তুই আমার একমাত্র সন্তান, শিবরাত্রির সন্ত হয়ে পারলি না তো যা, চলে যা। পিতা লখাই, দাদু ভাই, এই লখাই, দাদু ভাই, দাদু গো, রাবণ পুত্র মহিরাবণ যদি পিতৃ আজ্ঞা পালন করতে পারিস না। তোর পিতার আজ্ঞা তুই পালন করতে পারিস না। পারবো দাদু, আমি পারবো। কেন নিলাম? তবে আমি সত্যের পূজারী রাম নয়, আমি দাপরের কৃষ্ণ নয়, কলির চৈতন্য নয়। আমি যে এক সৌভাগ্য পিতার ওরচত সন্তান। আমি চম্পকনগরের যুবরাজ, যে পিতার আদর্শে আমার সর্বকে রক্ত বহিত, সেই পিতৃকে পালন করবো দাদু। করবি যা, তোর পিতার কাছে বল আমি পারবো। তবে দাদু গো, আজ পিতার জন্য আমি পিতৃরেখা পালন করব না। যে জননী আমায় 10 মাস 10 দিন নিজের গর্ভে ধারণ করেছে, জননী জন্মভূমি স্বর্ণদেবী করিয়াছি। হ্যাঁ করছে। সেই জননীর জন্য আমি আজ পিতৃরেখা পালন করব। পিতা গো, নয়ন জল মুছে ফেল, যাও হাসি মুখে মার কাছ থেকে বিদায় নে। মা, ও মা, আমাকে যে পিতৃকে পালন করতে হবে মা। ওগো জননী মা, তুমি আমায় 10 মাস 10 দিন নিজের গর্ভে ধারণ করেছো মা গো। তুমি শিখিয়ে দিয়েছো মা, এই বিশ্বব্রহ্মাণ্ডের সাথে আমার পরিচয় করিয়ে দিয়েছো। কিন্তু মা গো, যে গর্ভধারিণী মা আমার চম্পকনগরের রাজমাতা, যার মুখমণ্ডলে কলঙ্কের দাগ নেই, তার মুখমণ্ডলে যদি যার নিজের পিতৃ সমান, জন্মদাতা পিতা যদি তার মুখমণ্ডলে কলঙ্কের দাগ লাগিয়ে দেয়, তবে যে আমি যে তার সন্তান, আমি যে পারবো না মা। তাই বলি মা, আর তুমি কেঁদো না মা গো, সুন্দরভাবে হাসি মুখে বিদায় করো। আমি ছুটে যাবো সেই লোহাবা শহরে ঘরে। ও কোথায় যাবি রে?